আসসালামু আলাইকুম। সাথে আছি আমি সাদ্দাম হোসাইন। ভিডিওতে আলোচনা করব বাইরে গেলে যাদের হাঁচি কাশির সমস্যা তৈরি হয়, তাদের এই সমস্যাটা কি কারণে তৈরি হয় এবং এটা থেকে কিভাবে আমরা পরিত্রাণ পেতে পারি বা মুক্তি পেতে পারি বা এটাকে আমরা প্রতিরোধ করতে পারি, সেই বিষয়টি এই ভিডিওতে আলোচনা করব। ঘর থেকে বের হলেই অনেকেরই শুরু হয় হাঁচি এবং কাশি, গলা খুসখুস, শুকনো কাশি, এগুলা নিয়ে বেশ বিব্রত হতে হয় অনেকেরই এবং সেটা অনেক জায়গায়। কেন এমন হচ্ছে এটা বুঝে উঠতে পারে না আমাদের যে ম্যাক্সিমাম মানুষ রয়েছে তারা। এর অন্যতম একটি কারণ হলো যে হাঁচি কাশি, সেটা হলো ধুলাবালু। বাতাসে আরো রয়েছে নানান রকম ক্ষুদ্র কণা পদার্থ, এগুলো শ্বাসনালী দিয়ে ফুসফুসের ভিতরে ঢুকে অ্যালার্জি সৃষ্টি করে। এর কারণে কিন্তু হাঁচি এবং কাশি হতে পারে। কারো কারো আবার এসব ধুলাবালুর কারণে ত্বকে চুলকানি রয়েছে এবং যে র্যাশ, সেটাও হতে পারে। এ থেকে রেহাই পাওয়ার উপায় কি, আমরা কি করতে পারি? আমাদের দেশে এসব দূষণ থেকে মুক্তি পাওয়াটা আসলে খুব কষ্টকর। কেবল ধুলাবালু নয়, গাড়ির ধোঁয়া, উড়ে আসা আবর্জনার কণা, বাতাসে ছুঁড়ে ফেলা মানুষের কফ থুতু মিলে পরিস্থিতিটা খুবই করুণ, সত্যি একটি করুণ। তারপরও সচেতন হওয়ার চেষ্টা অবশ্যই করতে হবে। নিজেকে এবং পরিবেশকে রক্ষা করার চেষ্টা ছাড়া, উপায় ছাড়া আর কিছুই কিন্তু আমাদের নেই। যাদের ধুলাবালুতে অ্যালার্জি আছে তারা বাইরে যাওয়ার সময় ফেস মাস্কটা পরে নিলে কিছুটা রেহাই পাবেন, তারপরে কিন্তু আপনি আক্রান্ত হতে পারেন। যারা মোটরসাইকেল চালান তারা একটু আঁট শার্ট এবং ডার্কা যে পোশাক রয়েছে সেটা পরবেন। এতে অনাবৃত যে ত্বক রয়েছে সেখানে ঠান্ডা এবং খোলা বাতাসটা কিন্তু লাগবে না। এটা কিন্তু আপনার জন্য বেশ উপকারী হতে পারে। যারা বাস এবং সিএনজিতে চালিত অটোরিকশায় চড়েন, তারা হাত দিয়ে গাড়ির যে আসন এবং যে হাতলটাকে ধরেছেন, পরে তা অবশ্যই ধুয়ে ফেলবেন। বাড়িতে ফিরে আপনি জামা কাপড় ধুয়ে ফেলুন এবং ভালো করে গোসল করে নেবেন। শীতাতাপ নিয়ন্ত্রিত যানবাহনে বাইরের ধুলাবালুটা সাধারণত কম লাগে, কিন্তু অনেক সময় যে ব্যক্তিগত গাড়ি রয়েছে সেখানেও কিন্তু আপনি অ্যালার্জির উপাদানটা পেয়ে যাবেন। গাড়ির সিট এবং আশপাশটা নিয়মিত ভালো করে পরিষ্কার করতে হবে। গাড়ি পরিষ্কার করার সময় আমরা যে পালকের ঝাড়ু ব্যবহার করি এটা মোটেই ভালো নয়। এতে আরো ধুলাবালি কি উড়ে। ভালো হবে আপনি হালকা ভেজা কাপড় দিয়ে গাড়ির ভিতরে এবং বাইরে পরিষ্কার করে, এবং মাঝে মধ্যে আমরা ওয়ার্কশপে নিয়ে যে ভ্যাকুয়াম ক্লিন রয়েছে সেটাও কিন্তু করতে পারলে আরো ভালো। যাদের অ্যালার্জি হয় বা হাঁপানি হয় তারা বাইরে যাওয়ার সময় 2 পাফ ইনহেলারটা আপনি নিতে পারেন। বাড়ি ফিরে আপনি অ্যান্টিহিস্টামিন জাতীয় কোনো একটি ওষুধ প্রয়োজন পড়লে সেটাকেও কিন্তু খেতে পারেন। পরিবেশটাকে ভালো রাখতে হলে প্রথমে খোলা জায়গায় আবর্জনা, থুতু এবং কাশি ফেলা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। লোকজনের সামনে আমরা যদি হাঁচি বা কাশি দিই তাহলে সেখানে অবশ্যই মুখে হাত বা রুমাল দিয়ে নিতে হবে। পরে হাতটাকে বা রুমালটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তাহলে এটি ছিল যে যাদের বাইরে গেলে হাঁচি কাশি হয়, কি কারণে এই সমস্যাটা হচ্ছে, সেই সমস্যাটাকে ভালো করা, এবং কি কারণে হচ্ছে সেই সমস্যাটা এবং কিভাবে আমরা এটা থেকে মুক্তি পেতে পারি, সেই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্টস করে আপনার মতামত দিতে পারেন, প্রশ্ন করতে পারেন। আমি চেষ্টা করব আপনার প্রতিটি প্রশ্ন উত্তর দেওয়ার জন্য। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।